নতুন কিছু কিনেছে, সব সময় বলে আমি কিনি। একটা দিয়ে আমাদের পার্সেল উপরে আছে, তো ব্যাগে দড়ি খুলে গেছে, খুলে পার্সেলটা একতলার সাইড থেকে জুম করে নিচে পড়ে গেছে। ভালোই আছে, প্যাকিংটা সুন্দর করেছে। তাড়াতাড়ি। এটায় জল দিলে এই দড়ির সাহায্যে জল নিজে থেকে যতটা দরকার নিয়ে নেবে। এর সাথে কিছু পাথরও দিয়েছে ডেকোরেশনের জন্য। তো আফটার ডেকোরেশন ফাইনাল লুক দেখতে। বাহ, তো এটা হচ্ছে ফাইনাল ভিউ। কেমন লাগছে বল? সুন্দর হয়েছে, দারুণ। এইটা আবার কি? কি এটা? ডিজাইন বানিয়েছো তুমি? ইয়েস। কি করে করলে? এটা চাই ছোটবেলায় ছোট ছোট রবার নিয়ে খেলা করা হতো, জলে দিলে বড় হয়ে যেত, তো ওই খানিকটা দিয়েছি, দিয়ে জল দিয়ে দিয়েছি। ঠিক আছে, সুন্দর জিনিস।